আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসরাফিল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি যে যার অবস্থানে সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি রামপুরাতে টিভি সেন্টারের অপোজিটে এলজি ফ্রিজের শোরুমে। আর আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে স্পেশালি জানবো এলজির সকল ফ্রিজের বর্তমান আপডেট মূল্য। আর আমার সাথে ভিডিওতে হেল্প করবে তানভীর ভাই। তো তানভীর ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন ভাই? জি জি ভালো। তো আজকে আমরা জানবো তানভীরের কাছ থেকে এলজি সকল ফ্রিজের আপডেট প্রাইস সম্পর্কে। তো তানভীর ভাই, প্রথমে কোন ফ্রিজটা দেখাবেন? প্রথমে আমরা যে ফ্রিজটা দেখাতে যাচ্ছি, যেহেতু আপনারা এলজি বাটারফ্লাই শোরুমে এসেছেন, আপনারা সকলেই জানেন যে বাটারফ্লাই শোরুমে কিন্তু এলজি সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আমি প্রথম যে ফ্রিজটা দেখাচ্ছি সেটা হচ্ছে 260 লিটার অনলি ডোর কুলিং প্লাস ইনভার্টার আমাদের একটি মডেল। এই ক্ষেত্রে আপনি এই মডেলে যে সুবিধাটা পাচ্ছেন সেটা হলো এই যে ডোর কুলিং প্লাস, এটা 260 লিটারের একটি ফ্রিজ। এই ডোর কুলিং প্লাস বাজারে যতগুলো গ্লোবাল কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের নিজস্ব টেকনোলজির মাধ্যমে কাস্টমারদেরকে বেনিফিট দিয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে এলজি ফ্রিজ আপনি কেন নেবেন, এটাই মূলত আমাদের মেইন ফোকাস। এই যে ডোর কুলিং প্লাস টেকনোলজিটা দেখছেন, এটার কাজ হচ্ছে বাজারে যত ধরনের ফ্রিজ আছে প্রত্যেকটা ফ্রিজের কাজ হলো ব্যাক সাইড থেকে ঠান্ডা দিয়ে সামনের সাইডে আসে। যখন আপনি এখানে একটা খাবার রাখছেন বা এই ডোর সাইডে একটা খাবার রাখছেন, এ কিন্তু খাবারে আপনার ঠান্ডাটা আসতে সময় নিচ্ছে অনেক। তো আমাদের এই ডোর কুলিং প্লাস টেকনোলজি থাকার কারণে যেই সুবিধাটা হচ্ছে, আপনি ডোরটা খুলে যখন লাগাবেন তখন কিন্তু এই দুইটা অ্যাডিশনাল ভেন থেকে সে ঠান্ডা দিবে, যার কারণে অন্যান্য যে কোনো ফ্রিজের তুলনায় 35% দ্রুত ঠান্ডাটা হয়ে যাচ্ছে। এই সেম কনফিগারেশনে আপনি সিলভার কালার যেমন আছে এই 260 লিটার, এটার প্রাইস হচ্ছে 42,900 টাকা। এই সেম কনফিগারেশনে আপনি আরেকটা মডেল পাবেন, এটার কিন্তু কালারটা ডিফারেন্স। এটা যেমন সিলভার কালার, এটাকে হ্যাজেল প্লাম এরিয়া কালার বলা হয়। এই কালারের জন্য 2000 টাকা আপনার প্রাইসের ডিফারেন্স আছে। ওটা 42,900, এটা 44,900। এবং প্রত্যেকটা ফ্রিজেই আপনাদেরকে বলে রাখি, কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই, এটা লো ভোল্টেজেও চলে এবং 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং 2 বছর সার্ভিস এবং পার্টসের ওয়ারেন্টি পাবেন। তো তানভীর ভাই, আমার একটা কথা। জি জি বলেন। তো আমার ভিউয়ার্সরা সবসময় যে সুবিধাটা করে সেটা হলো আপনাদের ফ্রিজেই দেখতে পেলাম যে কিস্তিতেই স্বস্তি। তো এই সম্পর্কে যদি কিছু বলতেন। আচ্ছা, কিস্তিতেই স্বস্তি, এটা হচ্ছে সর্বোচ্চ 18 মাস পর্যন্ত আপনি ব্যাংকের ইএমআই ছাড়া আমাদের নিজস্ব শোরুম কিস্তির ব্যবস্থা আছে। অর্থাৎ 18 মাস পর্যন্ত, সেক্ষেত্রে হয়তো বা ইন্টারেস্ট পে করতে হবে আপনাকে, কিন্তু 6 মাস 180 দিনের ভিতরে আপনাকে 0% ইন্টারেস্টে প্রোডাক্টটা দেওয়া হবে এবং প্রাইস কিন্তু সেম থাকবে, প্রাইস চেঞ্জ হবে না। এখানে যে 44,900 টাকা আছে, এই 44,900 টাকায় আপনি সর্বনিম্ন 15% ডাউন পেমেন্ট, অর্থাৎ একদম সর্বনিম্ন 15% ডাউন পেমেন্টে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, বাকিটা আপনি 6 মাসে পেমেন্ট করতে পারবেন। তানভীর ভাই, এরপর কোন ফ্রিজটা দেখাবেন? আচ্ছা, এর পরবর্তীতে 260 লিটারের পরে যে ফ্রিজটা আছে এটা হচ্ছে 284 লিটার। এটার টেকনোলজিক্যাল বেনিফিট সব কিছু সেম। এটার উপরে ডিপ, নিচে নর্মাল। এবং আপনাদেরকে বলে রাখা ভালো, এটা কিন্তু সম্পূর্ণ নো ফ্রস্ট একটি ফ্রিজ, অর্থাৎ এটার ফ্রিজের বডিতে কখনো বরফ হবে না, জাস্ট খাবারে বরফ হবে এবং খাবারের স্বাদটা অক্ষুণ্ণভাবে ধরে রাখে। আর এই প্রথম কিন্তু ভিউয়ার্স, ফ্রিজের জগতে এলজি কিন্তু এই ফিচারটা নিয়ে এসেছে। তো ভাই, এটা কয় লিটার ধরে? এটা হচ্ছে 284 লিটার। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 46,900 টাকা। 46,900 টাকা। এরপর কোনটা দেখাবেন ভাই? আচ্ছা, এর পরবর্তীতে এটারই আরেকটা কালার আছে, সেম কালার, অর্থাৎ সেম ক্যাপাসিটিতে আপনার আরেকটা কালার, যার কারণে দেখবেন 2000 টাকা ডিফারেন্স কিন্তু প্রাইসে। 2000 টাকা ডিফারেন্স? জি জি জি। 48,900 টাকা। এটারও সেম, সবকিছু সেম, নিচে কনফিগারেশন সবকিছুই সেম, সবকিছুই সেম। ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই? আচ্ছা, এর পরবর্তীতে আমরা এই ফ্রিজটা দেখাতে পারি। এটা একটা ইউনিক কালার, এটাকে অ্যাম্বার স্টিল কালার বলা হয়। এটাও কিন্তু কনফিগারেশন সেম, জাস্ট অনেকে বড় ফ্রিজ চাই, কিন্তু হ্যাঁ, ফ্যামিলির জন্য বড় ফ্রিজ চাই, এটা হচ্ছে তাদের জন্য বেসিক্যালি। তো এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 54,900 টাকা। এটা 308 লিটার। 308 লিটারে? জি জি, 54,900 টাকা। এটার কি আর কোনো কালার আছে? এটার আর কোনো কালার নেই। এটার এই যে দুইটা কালার দেখছেন, এটা সিলভার কালার আর এটা হচ্ছে এম্বার স্টিল। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 52,900 টাকা। এটাও কিন্তু সেম ক্যাপাসিটি। 2000 টাকা ডিফারেন্স? 2000 টাকা ডিফারেন্স কালারের ক্ষেত্রে। জি জি। এরপর কোনটা দেখাবেন? এর পরবর্তীতে টেকনোলজিক্যাল কিছু বেনিফিট আমাদেরকে আরো কিছু ফ্রিজ দিয়ে থাকছে, যেমন এটাকে বলা হয় অনলি হাইজিন ফ্রেশ প্লাস লিনিয়ার। এই যে আপনারা একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইজিন ফ্রেশ প্লাস ডিভাইস। তো তানভীর ভাই, এটার সুবিধা কি? আচ্ছা, এটার কাজ হচ্ছে, এটার ভিতরে 4 লেয়ার পিউরিফাইং ফিল্টার আছে এবং ইউভি লাইট আছে। ইউভি লাইটটা অনেকের বুঝতে প্রবলেম হতে পারে।
ইউভি লাইট হচ্ছে আপনার আমেরিকাতে ক্যান্সারের কেমোথেরাপির কাজে ব্যবহৃত হয় মূলত। তবে আমরা যখন বাজার থেকে শাকসবজি বা মাছ মাংস কিনে নিয়ে আসি, এটাতে কিন্তু ব্যাকটেরিয়া জন্মায়, এবং ব্যাকটেরিয়া জন্মালে কী হয়, খাবারগুলো পচে যায়। আমাদের এলজি যেটা এই টেকনোলজিটা নিয়ে আসছে এই কারণে যে আপনি যখন ফ্রিজে খাবার রাখবেন, এই খাবারে যে ব্যাকটেরিয়া জন্মাবে একে 99.999% রিমুভ করে দিতে সক্ষম, যেটা ইন্টারটেক দ্বারা সার্টিফাইড। তো ভিউয়ার্স, এটা কিন্তু এই ফ্রিজের ভালো একটা ফিচার, যা কিন্তু অন্য ব্র্যান্ডের ফ্রিজে নেই। তো ভাই এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 77,705 টাকা। এটাও কিন্তু 437 লিটার। 437, হ্যাঁ, বিগ ফ্যামিলি, যাদের মনে করেন 5 থেকে 6 জনের মতো ফ্যামিলি মেম্বার্স আছে, তাদের জন্য কিন্তু এটা বড় ধরনের একটা ফ্যাসিলিটি ফ্রিজ। তো তানভীর ভাই, এটার কোনো কালার আছে? হ্যাঁ, এটারই আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক। এটা গ্লাস ডোর বলা হয়, অনেকের গ্লাস ডোর পছন্দ। 1,14,680 টাকা। 1,14,680 টাকা। বেসিক্যালি আসলে এইগুলোর প্রাইস একটু বেশি হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে ইম্পোর্টেড কস্টটা কিন্তু এটার অনেক বেশি, আর এই গ্লাস ডোর ফ্রিজগুলো কিন্তু ইম্পোর্টেড খুবই সেন্সিটিভলি করতে হয়। তো ভাই ওইটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে কোনো কনফিগারেশনে ব্যবধান আছে? না, কোনো কনফিগারেশন ব্যবধান নেই। ওখানে যে ফ্যাসিলিটি পাবেন, সেম ফ্যাসিলিটি আপনি এই ফ্রিজেও পাবেন। সেম ফ্যাসিলিটি পাবেন। হ্যাঁ জি, গ্লাস ডোর। অনেকে গ্লাস ডোর পছন্দ করে, যার কারণে। এরপর কোনটা দেখাবেন? এর পরবর্তীতে এটারই বড় সাইজ, এটা হচ্ছে 471 লিটারের একটা ফ্রিজ। এটার কিন্তু আবার ফ্যাসিলিটি একটু বেশি, এবং প্রাইসটা কিন্তু আগের ফ্রিজের তুলনায় কম, কারণ এটা গ্লাস ডোর ছিল, এটা কিন্তু গ্লাস ডোর না। ঠিক আছে, এটাও কিন্তু কনফিগারেশন সেম। আপনি অনলি হাইজিন ফ্রেশ প্লাস ইনভার্টার বলা হয় মেইনলি। এখানে একটা এক্সট্রা একটা চেম্বার দেখতে পাচ্ছেন, ফ্রেশ জিরো জোন লেখা। এটা কিন্তু একটা বড় ধরনের ফ্যাসিলিটি। অনেকে কি হয়, ডিপে যখন খাবার রাখি আমরা, খাবারে কিন্তু বরফ জন্মে, যখন আপনি ওই খাবারটা এই অংশে রাখবেন, এই চেম্বারের কাজ হচ্ছে এই চেম্বারের টেম্পারেচারটাকে 0 ডিগ্রিতে ধরে রাখবে, যার কারণে খাবারে কোনো ধরনের বরফ হবে না। এখানে রেখে আপনি 72 ঘন্টা পর্যন্ত একটা খাবার খেতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 83,560 টাকা। 83,560 টাকা। এটা 471 লিটার। 471 লিটার। এরপর কোনটা দেখাবেন ভাই? এর পরবর্তীতে আমরা ডাবল ডোরে যেতে পারি। আমাদের যে অনলি ইনস্টাভিউ ডোর ইনডোর ফ্রিজ আছে, সেটা দিতে পারি। অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের প্রিমিয়াম কিছু কাস্টমারদের জন্য প্রোডাক্ট তৈরি করে থাকে। সেম আমাদের সবথেকে প্রিমিয়াম প্রোডাক্ট এবং সবথেকে হাইয়েস্ট প্রাইস মার্কেটে, সেটার প্রাইস হচ্ছে 2,62,760 টাকা, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 668 লিটার, অর্থাৎ হিউজ পরিমাণ ক্যাপাসিটি, আপনি নিজেই দেখতে পাচ্ছেন। আমাদের এই ফ্রিজটাকে ডাবল ডোর সাইড বাই সাইড ফ্রিজ বলা হয়, কারণ দুই সাইড থেকে আপনি ডোরটা খুলতে পারেন। তবে এটার কি নতুন ফিচারগুলো আছে? আচ্ছা, এটা আমাদের এই ফ্রিজটার নাম হচ্ছে অনলি ইনস্টাভিউ ডোর ইনডোর। ইনস্টাভিউ আমরা কেন বলি, আমরা একটু দেখি। এই যে এখানে লেখা আছে ইনস্টাভিউ, ইনস্ট্যান্ট ভিউ। কিভাবে? দুইবার নক করেন, আপনি ফ্রিজের খাবারের অবস্থানগুলো খুব সহজে দেখতে পারবেন। বাট আমাদের এটাকে বলা হয় মূলত নক নক টেকনোলজি। নক নক বলতে নক টু আইস বলা হচ্ছে, নক টু আইস সি ইনসাইড। দুইবার নক করেন, ফ্রিজের এলইডি ডিসপ্লেটা জ্বলে যাচ্ছে। এটা কিন্তু একটা প্রিমিয়াম ফিল দেয়। প্লাস ডোর ইনডোর কেন বলা হচ্ছে, এই যে একটা ডোর, এই যে একটা ডোর, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিজটা কিন্তু আপনার খোলার প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, এই ভিউয়ার্সদের জন্য একটু সহযোগিতা করি, সেটা হচ্ছে আমরা কিন্তু যখন ফ্রিজ খুলি, সাপোজ আমি এই পোর্শনটা খুললাম, সম্পূর্ণ ঠান্ডাতে বের হয়ে গেল। জি জি। কিন্তু আমি যখন এখানে একটা খাবার রাখছি, এখান থেকে বের করছি, তার মানে কি আমার সম্পূর্ণ ডোরটা কিন্তু খোলার প্রয়োজন হচ্ছে না, তার মানে ঠান্ডা বাতাসটা কম বের হচ্ছে। এই কারণে আমরা মূলত বলি 41% লেস কোল্ড এয়ার লস। মেইনলি 41% ঠান্ডা বাতাসটা প্রতিরোধ করে, যাতে ফ্রিজের খাবারটা অধিক সময় সতেজ থাকে। বুঝতে পারছেন? এছাড়া যে ফ্যাসিলিটি আছে, এটা একটা ওয়াটার ডিসপেন্সার পাবেন আপনি। এটা কিন্তু একটা বড় ধরনের ফ্যাসিলিটি। অনেকের কিউব আইস প্রয়োজন হয়, সে চাইলেই কিন্তু এখানে ক্লিক করলে, আপনার এবার প্রেস করলে এখান থেকে অটোমেটিক্যালি কিউ আইস গুলো বের হবে, যেটা চাকা চাকা বরফ। এর পরবর্তীতে ওয়াটার, ঠান্ডা পানির প্রয়োজন হলে ওয়াটারে প্রেস করে, এখানে প্রেস করলে অটোমেটিক্যালি ঠান্ডা ওয়াটার। আর ক্র্যাশ বলতে বোঝায় অনেকে জুসের সময় যে চূর্ণ বিচূর্ণ আমাদের বরফগুলো প্রয়োজন হয়, সেইগুলো আপনি বরফের টুকরাগুলো এই যে ক্র্যাশ প্রেস করে আপনি পাবেন এখান থেকে। এছাড়াও এখানে একটা মেশিন আছে, মূলত এটাই বরফটাকে চূর্ণ বিচূর্ণ করে। সো আপনার কারো যদি এই ধরনের ফ্যাসিলিটি প্রয়োজন হয়, এখানে কিন্তু সে ইজিলি নিতে পারবে। এরপর কোনটা দেখাবেন ভাই? এই সেম কনফিগারেশনের আমাদের দুইটা কালার হয়। এটা হচ্ছে ব্ল্যাক স্টিল বা আপনার নোবেল স্টিল বলা হয়, আর এটা হচ্ছে আপনার মূলত সিলভার কালার। জি জি জি, সিলভার কালার। এটা কিন্তু দেখেন প্রাইসের ডিফারেন্স আছে। এটাও কিন্তু 668 লিটার বা 2,27,375 টাকা।
2,27,375 টাকা। শুধু কালারের ডিফারেন্স এর Color, ফ্যাসিলিটি সবকিছু সব সেম, features এখানেও আপনি সব হ্যাঁ এখানেও আপনি দুইবার নক করলে সেম ফ্যাসিলিটি পাবেন। এবার আসেন এই যে ইউটিলিটি বক্স, এখানে কিন্তু একটা ফ্যাসিলিটি আছে ইউটিলিটি বক্স। মেয়েদের প্রসাধনী কিন্তু কিছু কিছু প্রসাধনী আছে আপনার ফ্রিজে রাখার প্রয়োজন হয় সেম, বা মেডিসিন কিছু কিছু ভ্যাকসিন আছে আপনার মূলত কিন্তু ফ্রিজে রাখতে হয়, সেম গুলো আপনি ইউটিলিটি বক্সে জন্য ইউজ করতে পারবেন, যেটা ভালো একটা হ্যাঁ ফিচার। হ্যাঁ অবশ্যই ভালো একটা ফিচার দেওয়া হয়েছে। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, তো এখানে আপনি টোটাল আমরা যতগুলো ফ্রিজ দেখে আসছি সব ফ্যাসিলিটি একটার ভিতরে পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল সকল এলজি ফ্রিজের বর্তমান আপডেট মূল্য। তো তানভীর ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্সের উদ্দেশ্যে যদি আরো কিছু কথা থাকে আপনাদের শোরুমের অ্যাড্রেসের পাশাপাশি কিস্তিতেই স্বস্তি এই সম্পর্কে যদি কিছু কথা থাকে বলতে পারেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম বিষয় হচ্ছে আমাদের এই শোরুমটার অ্যাড্রেস হলো রামপুরা টিভি সেন্টারের অপোজিটে এলজি বাটারফ্লাই লোগো সম্বলিত আপনি এই শোরুমটা দেখতে পাবেন। যে কোনো জায়গা থেকে চাইলেও কিন্তু আপনি প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন আমাদের এখান থেকে। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা বড় সুবিধা হচ্ছে শুধুমাত্র যে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনি সার্ভিস পাবেন এমনটি নয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এলজি বাটারফ্লাই শোরুমে যান অবশ্যই সার্ভিসটা পাবেন। এছাড়াও আপনার কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবেন, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি আমাদের এখানে রয়েছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুবান্ধব কিংবা পাড়া প্রতিবেশী দেখে উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।